আসসালামু আলাইকুম। লক্ষ্য করুন, সোনালিকা DI-60 RS ট্রাক্টরে কাল্টিভেশনটা আমরা দেখাবো আজকে। দেখুন ট্রাক্টরটি কত শক্তিশালী। শক্তিমান রোটার সংযোজন করে কাজ করা হচ্ছে। সোনালিকা ট্রাক্টর মূলত বাংলাদেশের বা সারা বিশ্বের এক নাম্বার ব্র্যান্ড। এই কারণেই শক্তি, মানসম্মত, হাইড্রোলিক ইঞ্জিন, গিয়ারবক্স অন্যান্য ট্রাক্টরের তুলনায় অনেক হ্যাভি এবং অনেক মজবুত। দেখুন, একজন কৃষক জমিতে সার রোপণ করছে, প্লাস পাশাপাশি কাজ করছে। সোনালিকা ট্রাক্টরের তেল খরচটা অনেক কম অন্যান্য ট্রাক্টরের তুলনায়, এবং গাড়ির ইঞ্জিনের শক্তি অনেক বেশি, যার কারণে অল্প সময় অনেক বেশি চাষ করা যায়। লক্ষ্য করুন, মাটিটা অনেক ভেজা, বাট ইঞ্জিনে অনেক লোড করছে, তারপরেও ইঞ্জিন বন্ধ হচ্ছে না। কত লোড নাই ওটাতেই বোঝা যায়। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।